ভাই, মোবাইল তো আপনাদের হাতে, কিন্তু সবসময় খেয়াল করবেন কত আজে বাজে ছবি দেখেছেন, এই জীবনটা নষ্ট করেছেন। কিন্তু আমি আপনাদেরকে আজকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমাটা দাওয়াত দিলাম। এই কালিমার দাওয়াতে দেখি আপনারা কতজন শেয়ার করবেন। কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শয়তানে যদি কোনো দুঃখাই যদি না ফালাইতে পারে, অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন।